আরে কত কিছু, রাজা দেখার আগে একটু লাঠি বিস্কুট খেয়ে নি। ইয়াম্মি লাগতেছে। তোমরা যেন আবার রাজাকে বলে দিও না এই রাজা চলে স্পিন করি। সুমন দচ্ছ আমি স্পিন পেয়েছি, আমি স্পিন করি। আরে এটা তো কেন পড়লো? রাজা দেখার আগে ঘুরে কেকে দিয়ে দিয়ে তো হয়ে গিয়েছে। রাজা দেখো কেকে পড়েছে, এটাতে চকলেট বানাও। পাপা তুমি আমাকে বোকা বানাতে পারবে না, দেখো তোমাকে কি করি। তার আগে কেকটি কুচি কুচি করে কেটে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এই তো হয়ে গিয়েছে। আরে কত সুন্দর ক্যান, রাজা দেখার আগে ক্যানটি ভেঙে খেয়ে নিবই তো ভাঙিয়ে নিয়েছি। ইয়াম্মি লাগতেছে। এবার এটা এখানে রেখে দেই। বন্ধুরা পাপাকে আজকে অতি শিক্ষা দেবো। তার আগে বন্ধুরা আমি চকলেটটি তৈরি করতে করতে, তুমি যদি হিন্দু হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর যদি মুসলিম হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে এই ইমোজিতে কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা অনেক বেশি চকলেট পছন্দ করো। দেখো এবার পাপার সাথে কি করি, তার আগে একটু মশলা দিয়ে দিই। এটা হয়ে গিয়েছে। এই পাপা এই না তোমার চকলেট। এবার পাপাকে একটা ক্যানের মালা পরাই দিব। এই তো এবার চকলেটটা আমার।